জানি ভুমরা কেন কথা কয় না ও জানি মুহুয়া কেন মাতাল হয় না আমি জানি ভুমরা কেন কথা কয় না ও জানি পদ্ম ফোটা ঝিল রোদে শুধু ঝিল মিলি ঝিল মিলি করে পদ্ম ফোটা ঝিল রোদে শুধু ঝিল মিলি ঝিল মিলি করে তবু কেন আখি ঝরে শুধু ঝরো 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 ঝরে আমি শুধু জানি এ মন কেন ঘরে রয় না ও জানি ঘুমরা কেন কথা কয় না ও জানি। 1957 সাল, শচীন্দ্র বর্মন কলকাতা থেকে বম্বেতে নিয়ে যান গৌরীপ্রসন্ন মজুমদারকে। বম্বেতে সেই সময় গুরুদত্ত তৈরি করছেন তার প্রথম বাংলা ছবি গৌরী, যেখানে মুখ্য অভিনেত্রীর ভূমিকায় অভিনয় করার কথা গীতা দত্তের। এই গৌরী ছবির গানগুলিতে সুর যোজনা করেছিলেন শচীন্দ্র বর্মন এবং কথা লিখেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। যে গানটি দিয়ে শুরু করলাম, এই গানটি রেকর্ড করা হয়েছিল গীতা দত্তের কণ্ঠে। দুর্ভাগ্যবশত গৌরী মাত্র দুদিন শুটিং হওয়ার পরেই বন্ধ হয়ে যায়। স্বাভাবিকভাবেই গীতা দত্তের গাওয়া গানটি মুক্তি পায়নি। সেই বছরই দুর্গাপুজোর সময় শচীন্দ্র বর্মন নিজে এই গানটিকে রিলিজ করেন পুজোর গান হিসেবে। অসাধারণ এই সৃষ্টি আমরা আজও গুনগুন করি গৌরীপ্রসন্ন মজুমদারের অসাধারণ লেখা এবং শচীন্দ্র বর্মনের সুরে। এই গানটি আজও অমর হয়ে আছে।